একটা গল্প বলি। ছোটবেলায় বইয়ে পড়েছি একটা বিরাট বড় ঈগল আর একটা ছোট্ট চড়াই পাখির গল্প। গল্পটা হলো এই বিরাট বড় ঈগলটা ছোট চড়াই পাখিটাকে দেখে শুধু বলতো, ওহে চড়াই, তুমি একবার আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করো, মানে উড় প্রতিযোগিতা করো। তখন চড়াই বলল, তুমি এত বড় মস্ত বড় পাখি, তুমি মস্ত বড় পাখির সঙ্গেই উড় প্রতিযোগিতা করবে, আমার মতো ছোট প্রাণীর সঙ্গে কেন? তখন ঈগল ওই চড়াইটাকে দেখে সবসময় ওই কথাটাই বলতো, কেননা চড়াই পাখি ওই জায়গাটাই দুর্বল ছিল, আর ঈগল ওইটাই সবসময় বলতো। তো একদিন চড়াই ভেবেই নিল, তো দেখাই যাক ঈগলের সঙ্গে আমি লড়াইটা করব। তখন ঈগল প্রতিযোগিতায় শুরু করলো। তখন তার মস্ত বড় ডানাটা মেলে দিল। তখন চড়াই কী করলো, চড়াই তার মস্ত বড় ডানাটার উপরে উঠে বসলো। আর ঈগলের মস্ত বড় দেহ, ও ওইটা কিন্তু অনুভব করতে পারলো না, চড়াইয়ের মানে ভারীটা ও অনুভব করতে পারলো না। তখন ঈগল পাখিটা উঠতে উঠতে চড়াইকে জিজ্ঞাসা করছে, ওই হে চড়াই, তুমি কোথায়? চড়াই তখন বলল, ঠিক তোমার মাথার উপরেই আছি। ঈগল আবার যেতে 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 চড়াইটাকে বলছে, ও হে চড়াই, তুমি কোথায়? চড়াই তখন আবার বলছে, ঠিক তোমার মাথার উপরেই আছি। তখন ঈগল আরও তার মানে উটটা বেশি জোরে বাড়িয়ে দেয়। তো এত জোরে বাড়িয়ে দিতে সে তখন মেঘের রাজ্যে পৌঁছিয়ে যায়। মেঘের রাজ্যে পৌঁছিয়ে যে ওর অক্সিজেনের কষ্ট হয়, ফলে সে নার্ভাস হতে থাকে। তখন আবার চড়াইকে জিজ্ঞাসা করছে, ওহে চড়াই, তুমি কোথায়? চড়াই তখন উত্তর দিল, ঠিক তোমার মাথার উপরে। এবার তো ঈগল পাখি আরও রেগে গেল। তখন উঠতে যেয়ে সে একটা পাহাড়ের সঙ্গে ধাক্কা খেলো। তারপরে তার শেষ নিঃশ্বাসটা বেরিয়ে যাওয়ার মুহূর্তে ঈগল পাখিকে বলছে চড়াই, বেশি অহংকার ভালো নয়, বেশি অহংকারই পতনের মূল। তা বুঝতে পারলে বন্ধুরা, ছোট্ট একটু প্রাণীর থেকেও কখনো শিক্ষা নেওয়া যায়, শুধু শিক্ষাটা নিতে দেরি হয়। সবার মধ্যে একটা ছোট্ট হোক বড় হোক একটা ক্ষমতা উপরওয়ালা অবশ্যই দিয়ে পাঠিয়েছে। সেই ক্ষমতাটা কেউ ছিনিয়ে নিতে পারে না, জোর করেও নিতে পারে না। তখনই সেটা প্রকাশ পায় যখন সেটার সময় আসে। সময় না আসলে কোনো জিনিসই কিছু প্রকাশ পাওয়া যায় না। তো আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলবে। এই ধরনের গল্প পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।